বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি। আমরা এখানে বিচ্ছিরি টাইপের বৃষ্টিতে আটকে গেছি। মাসিমণির জামার হাতা ভিজে গেছে, মায়ের আবার চুল ভিজে গেছে। হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি, একদম ঠিকঠাক আছি। আজকে হচ্ছে বুধবার, ঘড়িতে সময় এখন সকাল 9:30। অনেকটা আগে থেকে আজকে ভ্লগটাকে শুরু করছি। আজকে আবার একটা নতুন দিন, নতুন সকাল, সাথে সাথে একটা নতুন ভ্লগ এখন থেকে স্টার্ট করছি। তো চলো ভ্লগটাকে শুরু করি। গতকাল মঙ্গলবার ছিল। কালকে সন্ধেবেলায় আমাদের বিএডের সেকেন্ড সেমিস্টারের এক্সামের রুটিন দিয়ে দিয়েছে। আগস্ট মাসে এক্সাম হবে। ভাবতে পারিনি যে আগস্টে এক্সাম হবে, আমি ভেবেছিলাম আরেকটু লেট করে হবে। বাট যাই হোক, অনলাইন এক্সাম এটাই একটা সেভিয়ার। অফলাইন এক্সাম হলে আমি এতক্ষণ আর শান্ত থাকতে পারতাম না। বাট অনলাইন এক্সামে একটাই প্রবলেম, প্রচুর লিখতে হয়। ফার্স্ট সেমিস্টারে এরকম একটা এক্সপিরিয়েন্স করেছিলাম। সেটা হচ্ছে সকাল 11:30 থেকে বসতাম, সেই বিকেল 4:30 5টা ছাড়া লেখা শেষই হতো না। মানে 5টার মধ্যে খাতা সাবমিট করা হয়ে যেত, বাট ওটা একটা ব্যাপার যে এতক্ষণ টানা বসে বসে লেখাটাও কিন্তু টু মাচ ডিফিকাল্ট। তো আজকে ভাবছি কিছু A4 পেজ কিনে আনবো, কারণ বিএডে তোমরা সবাই জানো প্র্যাকটিকাম অ্যাসাইনমেন্টের কতখানি চাপ থাকে লেখালেখির। তো অনেকটাই লেখা বাকি পড়ে আছে, কিছুটা কমপ্লিট হয়েছে। তো সেগুলো এখন থেকে ফাটাফাট লিখে শেষ করতে হবে, তাই একটু চাপ চাপ লাগছে আবার। হঠাৎ করে সাডেন প্ল্যান যে আজকে বাইরে থালি খাবো, তাই ফাটাফাট রেডি হয়ে চলে এসেছি। সেজন্য বাড়িতে একটু ব্লগ করার টাইম পাইনি। এখন ঘড়িতে 1:30 মতো বাজছে। আমি, মা, দীপানিতা মাসিমণি আমরা 3 জন এসছি। তো মারা ভেতরে চলে গেছে অর্ডার দিতে, এবার আমি ঢুকছি। তো এখন যাওয়া যাক। এসছি হচ্ছে আমার কুটি হেসেল ঘর, সেটা বলতে ভুলে গেছিলাম। আগে তো এই বাইরে বসতাম গো মা, ও এখন ভেতরে। আগে তো বাইরে বসতাম, এখন এই ভেতরে এরিয়াটাতে আমরা বসবো। আগে আমরা বাইরেতে বসে খেয়ে গেছি, এখন ভেতরে একটা স্পেস করে দিয়েছে খাওয়ার মতো। তো এটা দেখি অবাক হলাম যে এখন নতুন সেট আপ করেছে। তার মানে আমরা 1.5-2 বছর আসিনি, সেটা নিয়ে আমরা ডিসকাস করছি আর কি। তোমরা একবার মেনু কার্ডটা দেখে নাও। এটা হচ্ছে মেনু কার্ড। চলে এসছে খাবার, ভাত, ডাল, এটা কিছু একটা তরকারি, শুক্তো, এটা পায়েস, পাঁপড়। এটা কি গো? এটা ডাটা, এটা বোধহয় ঢ্যাঁড়স ভাজা। ও সরি ঢ্যাঁড়স পোস্ত। আর এটা হচ্ছে করলা, আর এটা হচ্ছে চাটনি। খাবার খুবই ভালো ছিল, মা সেটাই বলছে। সত্যি প্রত্যেকটা খাবার অসাধারণ। আর একটা জিনিস ভুল করে দিই, সেটা হচ্ছে শুক্তো না, ওটা পোস্ত ছিল, আলু পোস্ত, আর ফুলকপির তরকারি ছিল। আর বাইরে বিশাল জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া তো ভালো মতোই হয়ে গেল, কিন্তু বাইরে বেরিয়ে বিশাল জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাদের টোটো ওয়েট করছে। কি করবো, খুব খারাপ লাগছে। তুই মা আবার একটা আইসক্রিম দিল, কারণ আমরা খাচ্ছি, সে বসে আছে। এটা একটা খুব বাজে ব্যাপার। এখন বৃষ্টি থামলে তারপর আমরা বেরোবো। আমরা বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, মানে বৃষ্টি একটু থেমেছিল, আবার 1 মিনিটের মধ্যে বৃষ্টি চলেও এলো। তো এখন সে কেমন একটা অ্যাডভেঞ্চারাস ফিল হচ্ছে, আর সেই ডুয়ার্স ফিল আসছে। কেউ নেই, কেমন দুদিকে জঙ্গল, মাঝ দিয়ে রাস্তা, বৃষ্টি পড়ছে, পুরো শুনশান। আর এসে পড়বে। দেখো ওর কভার করা কি সুন্দর চলে যাচ্ছে, তুমি কভার নামাও। আমরা এখানে বিচ্ছিরি টাইপের বৃষ্টিতে আটকে গেছি। মাসিমণির জামার হাতা ভিজে গেছে, মায়ের আবার চুল ভিজে গেছে। কি অবস্থা! আসলে এই টোটোটা না, মানে ঢাকাঢুকি নেই বলে আমরা যেতে পারছি না। আমি পুরো মানে আজকে এক্সপিরিয়েন্স করলাম। মানে এরকম বৃষ্টির মধ্যে বেশি প্রবলেম হচ্ছে মার মাসির, কারণ আমি তো মাঝখানে বসে আছি, তাই আমি কম ভিজছি।
কি অল্প কিনেছি, বাট তোমরা আবার স্কুটি আবার চাল করে দিলে। চালিয়ে চললো। দেখ শুধু তাকিয়ে দেখ, এইভাবে কি যাওয়া যায় নাকি? হ্যাঁ, আমরা আজকে ওরকম বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাড়ি চলে এসেছি, বাট আজকে বৃষ্টিটা হলো বলে কিন্তু খুবই মজা হলো। আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, 5টা সাড়ে 5টা বাজছে, বাট মাঝে কিন্তু দুপুরে ঘুম হয়নি, জেগেই আছে সারাদিন আজকে। কালকেও ঘুম হয়নি, আজকেও ঘুম হয়নি, ঘুমটা একটু কম কম হচ্ছে। যাই হোক, সুইট কর্ন কিনে এনেছি, তখন কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে বয়েল করছি। এখন বসেছি হচ্ছে একটা কাজে, সেই কাজটা কি সেটা দেখাচ্ছি, 1 সেকেন্ড দাঁড়াও। এই যে এখানে কিছু খাতা দেখতে পাচ্ছ, এখানে কিছু খাতা, এখানে কিছু খাতা, এখানে কিছু খাতা। এই খাতাগুলো সেদিন আলমারি পরিষ্কার করার সময় বার করেছি। এবার ব্যাপারটা হচ্ছে কিছু খাতা ফুল শেষ হয়ে গেছে, কিছু খাতার অনেকগুলো পাতা পড়ে আছে। এবার যে পাতাগুলো পড়েছে সেগুলো তো ফেলে দিতে পারে না, সেগুলোকেও ব্যবহার করে নিতে হবে। তো সেই কারণে যেগুলো ফুল শেষ হয়ে গেছে খাতাগুলো, সেগুলোকে একধারে করব, আর যেগুলোর পাতা বাকি পড়ে আছে সেগুলো আরেক ধারে করবো। মানে খাতাগুলো একবারে ঘরের মধ্যে সেই জঞ্জালের মতো পড়ে আছে, মনে হচ্ছে আমার গায়ের উপর এসে আবার পড়বে সব খাতাগুলো ধরবর ধরবর করে। তো সেই জন্য আর এটাকে পরিষ্কার না করে পারা যাচ্ছে না। তো এখন বসেছি এগুলোকে সেপারেট করতে। তো এখন কাজ শুরু করা যাক। হয়ে গেল কমপ্লিট, এগুলো সব পাতা বাকি পড়ে আর এগুলো ফুল ইউটিলাইজ হয়ে গেছে। তাই ভাবছি এই খাতাগুলো থেকে কিছু পাতা বের করে সেগুলোকে একবারে সেলাই করে একটা খাতা করে নেবো, তাহলে সেটা আমার সুবিধা হবে। আর এখন মা রান্নাঘরে মালপোয়া বানাচ্ছে। তো যেমনটা তোমাদের বলেছিলাম যে মা বানাচ্ছে হচ্ছে মালপোয়া। এখানে মালপোয়ার ব্যাটার রেডি, এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছে। মা এই ব্যাটারটার মধ্যে কি কি দিয়েছে আবার বলে দাও না। 2 কাপ ময়দা, 2 কাপ ময়দা, 1 কাপ সুজি, তারপর ফটাফট বলো। আর ওই 1/2 কাপ মতো নারকেল কোড়া, ব্যাস। আর চিনি দিয়েছি, আর দুধটা নিজের মতো, আর দুধ দিয়ে এই ব্যাটারটাকে মেখেছি। গুড। এবার তেলে ছাড়া হবে। বাট মালপোয়া খেতে কিন্তু আমার দারুণই লাগে, আর মা আজকে এটা পুরো শুকনো শুকনো রাখবে, রসে ভেজাবে না। বাট দুরকম খেতেই আমার বেশ ভালোই লাগে। একটা খাবো ঠান্ডা হলে। এই টিস্যু পেপারটা দিতে হবে রে, প্রচন্ড তেল হবে। দাঁড়া বার করছি। এইটা দিয়ে মনে হয় ভরা আছে। এখানে 5টা মালপোয়া ভাজাও হয়ে গেছে, জাস্ট ঠান্ডা হতে দেরি, আমি তো খাবো। এখন আমাদের ডিনার টাইম, দুপুরের রান্না, ঠিক আছে। এগুলো যেমন ভাত, আজকে যেহেতু সাডেন প্ল্যান হলো তাই দুপুরে খাবারটা রাত্রে শিফট হয়ে গেছে। আর এখানে আছে বুধবার স্পেশাল চিকেন, আর এখানে একটুখানি চাটনি রাখা আছে। তো এই হচ্ছে আমাদের সুন্দর ডিনার। আজকের ভিডিওটা এই অবধি রাখছি। এরপর আর ভিডিওতে দেখানোর মতো কিছু নেই, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এরপরে পড়বো, তারপরে ঘুমিয়ে যাবো। এন্ড অফ দ্য ডে একটা কথাই বলবো, সারাদিনটা বেশ ভালোই কাটলো। আর একটু বিজি শিডিউলও ছিল, আর বিজি থাকাও ভালো। আর আমি আগের ভিডিওতেও বললাম যে এখন ইউটিউবে প্রায় ডেলি কানেক্টেড থাকার চেষ্টা করি, তাতে আমার দিনগুলো অনেক বেশি প্রোডাক্টিভ হয়ে যায়, আর ইউটিউবের জন্য একটা করে ভিডিও বানানো হয়ে যায়। তো এই এফোর্টটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওর মধ্যে কিছু ভালো লাগলে লাইক করে দিও। আবার তোমাদের সাথে দেখা করছি নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ কিন্তু পজিটিভ থেকো। গ্র্যাটিটিউডটা প্র্যাকটিস করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই, টেক কেয়ার অ্যান্ড গুড নাইট।